ইলিশ মাছ নিয়ে এলাম ঘরে। খয়রা মাছ একদম চকচকে। চকচকে না, না বললে বাবুরে দেখাবো তারপরে কাটবো। একদম চকচক করছে, ইলিশ মাছের মতোই দেখতে। না চকচক তো দূরের। আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আবার চলে এলাম নিজের বাড়িতে এবং নিজের বাড়ি থেকেই আমি ব্লগ শুরু করছি। অনেক দিন বাপের বাড়ি কাটালাম, তবে আকাশটা ভীষণ মেঘলা মেঘলা। অনেক দিন বেশ ঘুরে বেরিয়ে কাটিয়ে তারপর আবার সংসার জীবনে ফেরা। আমাদের মেয়েদের জীবনে এটাই কিন্তু নিয়তি। আজকে আমার শাশুড়ি মা বাজার থেকে ফ্রেশ খয়রা মাছ নিয়ে এসেছে, সেটাই রান্না করেছে। আর ভীষণ টেস্টি মাছ, যেন খয়রা মাছে কাঁটা ভর্তি, কিন্তু বেশ সুন্দর খেতে। বাড়ি ফিরে আবার প্রতিদিনের মতো কাজকর্ম শুরু। আর আজকে যেহেতু সোমবার, সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। আর আজকে যেহেতু সোমবার, আমি বাবার বার করি, আমি বাবার মাথায় একটু জল ঢালি এবং মন্দিরে যাই। আর ঘরেতেই বাবার মাথায় একটু জল ঢেলে যাব মন্দিরে। আর বাবা তো শুধু জলেতেই সন্তুষ্ট, একটা বেলপাতা দিলেই বাবা সন্তুষ্ট হয়ে যায়। তাই সেই রকম সকালবেলা কিছু আড়ম্বর করি না, শুধু একটু জল দিয়ে দিই বাবার মাথায়। আর সাথে সাথে আমাদের গোপোষণাটা কেমন বসে আছে, ওর মাথার টুপিটা খুলে রাখা হয়েছে। বিকালের দিকে মাথার টুপিটা পরিয়ে দেওয়া হয়, একটু সন্ধেবেলায় ঠান্ডা ঠান্ডা থাকে বলে এখন টুপিটা খুলে রাখা হয়েছে। আর আমাদের গোপোষণার মুখটা এতটাই ছোট যে ওকে মাথার টুপি পরিয়ে দিলে মুখটা পুরো ঢেকে যায়। জয় জগন্নাথ, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়। মন্দিরে গিয়েছিলাম, আর তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি, কারণ মন্দিরে ভীষণ ভিড় থাকে, ওই জন্য আমি আর মোবাইল নিয়ে যাই না। এদিকে আমি রুটি ফুলকপি ভাজা করব, ওই জন্য চলে এসেছি রান্নাঘরে। আজকে সারাদিন আমি এই খাবো। আর এই সময় ফুলকপি আলু ভাজাটা খেতে আমার ভীষণ ভালো লাগে রুটির সাথে, ওই কারণে আমি ফুলকপি আলু ভাজাটাই করার চেষ্টা করি সব সময়। আজকে যেহেতু সোমবার, আমি কিন্তু রুটি আর পোড়াবো না, আমি এই ভাজা ভাজা করে নেব, ওই জন্য দুটো দুটো করে ভেজে নিচ্ছি। এদিকে আমার ফুলকপি আলু ভাজাটা মোটামুটি রেডি হয়ে গেছে। এদিকে মা কিছু সবজি বাজার করে নিয়ে এসেছে। এই 15 টাকা দিয়ে লাউ শাকটা পেয়েছে, তবু ফ্রেশ আছে, ভালোই সকালবেলা বাজারে গিয়েছিল, ওই কারণেই এইরকম ফ্রেশ শাক পাতা পেয়েছে, নাহলে বেলায় গেলে তো পাওয়াই যায় না। আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো।